তো গাইস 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 আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি অমিত, আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। মানে আমার একটা অন্য চ্যানেল ছিল গাইস, তো আমরা সেই চ্যানেলটা বাদ দিয়ে এখন এসি অমিত অন এম নাম দিয়ে দিয়েছি। মানে নারুটো নারুটো গেমার যে ছিল আগে, হয়তো অবশ্যই। তো গাইস তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা দেখছো, ঠিক আছে, তোমাদেরকে একটাই কথা বলি, তোমরা যদি আমাকে যদি সাপোর্ট করো তাহলে আমি তাহলে নতুন ভিডিও নিয়ে আবার আসতে পারবো, এসে তোমাদেরকে অনেক অনেক মজা দিতে পারবো। তো গাইস এখন এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তো ভিডিওটা দেখতে খুবই মজা লাগবে গাইস, কারণ লাস্টের দিকে খুবই মজাদার কিছু টপিক আছে, ঠিক আছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের ভিডিওর টপিক হচ্ছে তোমার এইভাবে যেতে হবে আমাদের গেমে, লনুপ গেমে। লনুপ গিয়ে তোমার টিম আপ করবো, ঠিক আছে। মানে যার সাথে টিম আপ করবো, তোমাদের টিম আপ করবো মানে হচ্ছে ওল্ড প্লেয়ার যদি থাকে তাহলে তো বুঝতেই পারছো এখন গেমে সবাই ওল্ড প্লেয়াররা গেম ছেড়ে দিয়েছে, ঠিক আছে। तू समझा? हाँ नहीं तू समझा नहीं। তো দেখা যাক কতটা ওল্ড প্লেয়ার আছে আমাদের গেমে এখনও আপাতত। তো সেটাই আজকে আমি চেক করতে চলেছি, যদি মেরে দেয় তাহলে ওদের চামড়া আমরা গুটিয়ে দেবো। চলো স্টার্ট করা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ম্যাচটা কিন্তু হয়ে গেছে আমাদের স্টার্ট। আর দেখা যাক সামনে কে এসছে, দেখা যাক গাইস সামনে কে এসছে। আগে নিয়ে নিয়ে আমি ডেজার্টিক্যাল, তোমরা সবাই জানো আমি খেলাতে খুব ভালোবাসি। আমার চ্যানেলে একটা ডেজার্টিক্যালে 1v4 মারার একটা ভিডিও আছে, তোমরা সবাই জানো। राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो। আমাদের সামনে সে ব্যাংকের মালিক এসছে নাকি? ব্যাংক আছে না এই নামে একটা, एक्सिस बैंक। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। দাঁড়াও দেখি টিম আপ করো। আরে মারছে তো, আরে প্লেয়ার হারা মারিস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যায় গাইস, পালিয়ে যায়, নাহলে কখন দাঁড়া গাইস, দাঁড়া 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 দাঁড়া, মারিস না, তারা মিড লাগাতে। এই ওল্ড প্লেয়ার চক করে আমাকে পুরো একদম কবর বানিয়ে দিয়ে চলে যাবে তো।